তারা অনেকেই জিজ্ঞেস করেন, ভাই আপনাদের এই মাছগুলো আসলে কত টাকা কেজি হিসাবে বিক্রি করেন? আসলে ভাই আমাদের এই মাছগুলো এই দেশি টাকায় 150 টাকা কেজি হিসাবে বিক্রি করা হয়। আর আমাদের এই মাছ কিন্তু সব হোটেল বা রেস্টুরেন্টে আমাদের এই মাছ নেয় না, এগুলা শুধু বড় বড় হোটেল যেগুলা ওইগুলাতে বিক্রি করা হয়। আর বড় লোক মানুষ ছাড়া এই মাছ তেমনও খায়ও না ভাই, সত্যি কথা যেটা। আর বিশেষ করে এই দেশে 1 কেজি গরুর মাংসের দাম হচ্ছে 30 টাকা, বা বড় বড় গলদা চিংড়ির দাম হচ্ছে 28 টাকা, 30 টাকা বা 35 টাকা কেজি হিসাবে পাওয়া যায়। সেই জায়গায় এত দামি মাছ কিন্তু সব জায়গায় চলবে না বা সবাই খাবে না। আর আমাদের কিন্তু আসলে এই মাছগুলো বিক্রি করার মেন উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হচ্ছে এই মাছের ডিম বিক্রি করা। তো আমরা সাধারণভাবে অল্প কিছু মাছ বিক্রি করি, কিছু কিছু আমাদের পরিচিত রেস্টুরেন্ট আছে, ওইখানে অল্প কিছু মাছ আমরা বিক্রি করে থাকি সবসময়।